আমি স্যার আইফোন 15 ম্যাক্স ব্যাপার কি করছি রানিং কয়েকদিন পর বাদ দিয়ে দেবো দিয়ে আরেকটা অ্যান্ড্রয়েডটা পকেটে রাখি আইফোনটা তো আমি বাক্সে রাখি ধাক্কা মারি দেখতে দেখতে দেখেন মেঘে বাইরা ওই দেখেন মেঘে ওই দেখেন ওর উপর একটা উঠছে ওই দেখেন এই ছিল আমার পায়রা সব ঘরেই বাচ্চা ডিম বাচ্চা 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 এই যে নিচে 3 জন উস্তাদ ঘুরে বেড়াচ্ছে এখানে বাচ্চা আছে ডিম বাচ্চা এগুলো বাসার পায়রা এই উপরে এক জোড়া ডিম এখানে এক জোড়া বাচ্চা আছে এক জোড়া বাচ্চা আবার ডিম করে এখানে একটা বাচ্চা বাচ্চা আরো নিচে বাচ্চা নিচে এখানে বাচ্চা পায়রা অলরেডি একটু মেঘে বাদ বাকি সব নিচে আমি 5টা কোয়েল পাখি কিনে দিচ্ছি 5টা কোয়েল পাখি এখন এক জায়গায় এগুলো বাচ্চা দিচ্ছে আমার উস্তাদ আমার পায়রার ঘরটা সব নির্মাণ কার্য সেই সম্পন্ন করে সম্পূর্ণ না আমি দেখি খালি দেখে গেলে আমি দেখি একটু আসি একটু বাদন টাদন ঘোড়া দিয়ে আর একটু ওই কবিতাটা কুটি তুল দিই আমি তুফান বছরে একবার আসি আসি তাহলে আমার স্যার হলো তুফান বছরে একবার আসে কাজের সময় আসি কাজের সময় আসে পাঁচটা কোয়েল পাখি নিয়ে কোয়েল পাখি আনা যায় কোথি এবার আর যাবে না এবার আগে তো কিনছিলে এবার হবে না দুইবার কিনলে আগে কোয়েল
পাখি এক জায়গায় যে বিক্রি হতে দেখছিলাম আজ সকালে। টাকা না ভাই কলেজ মাঠের সামনে হ্যাঁ, ওর কাছ থেকে কিনে গেছি। দেখলাম ভালো সস্তা কিনে কবে তো 50 টাকা পিস। আমি কিনে এসেছি 80 টাকা ঝোলা, 70 টাকা ঝোলা। কাছে কোত্থেকে? ওর থেকেই সাহারানপুরে। 70 টাকা জোড়া কিনেছো? তাহলে এটা